আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিনিমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো এক ভাই তার সেটআপের ভিডিও আমার কাছে পাঠাইছে। ওনার সেটআপটা অনেক সুন্দর। যেই পরিবেশে উনি পাখিগুলো পালে আসলে দেখতেও সুন্দর লাগে এবং পাখিগুলোর জন্য অনেক ভালো এই পরিবেশটা। তো উনি পুরো একটা রুমের ভিতরে এই গাছ দিয়ে এবং টায়ার দিয়ে সুন্দর করে ঝুলে রাখছে। আর ওয়ালে ওনার এই দেখতেছেন যে পাখির যে হাঁড়িগুলো ফিট করছে, তো বাচ্চা আছে সুন্দর। এটার মধ্যে 4টা ডিম আছে আর 2টা না 3টা বাচ্চা ফুটছে। আর এটার ভিতরে একটা ডিম পারছে মাত্র। এটার ভিতরে 2টা বাচ্চা আর একটা ডিম আছে। সরি, ওইটা মানে মেল ফিমেল আর মাত্র একটা ডিম পারছে। এখানে একটা ডিম আছে। আর পরের হাঁড়ি দেখি, এটার ভিতরে বাচ্চা আছে 3টা। অনেক সুন্দর বাচ্চাগুলো, 3টা বাচ্চা। এইভাবে পালন করতে পারলে আসলে দেখতে অনেক সুন্দর লাগে, পাখির জন্য খুব ভালো পরিবেশ হয়। কি কিউট লাগতেছে, নিজে চুলকাতেছে নিজের শরীর। একটা ডিম এখানে। আমার ইচ্ছা এরকম, কিন্তু আসলে আমার জায়গা নেই, স্পেস নেই, যার কারণে করতে পারি না, ভাড়া থাকি, এই জন্য সমস্যা। নিজের বাড়ি হলে বা বড় ফ্ল্যাট হলে হয়। এটার মধ্যে বাচ্চা আছে কয়টা, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। কি মায়াবী চেহারা। এর ভিতর ডিম আরো মনে হয় 3টা আছে, 3টা ডিম আছে। ভাই ভিডিওটা করছে মোবাইল আড়াআড়ি করে নেয়, সোজা করে করছে, তো এই জন্য আর কি এইভাবে দেখানো লাগতেছে। যদি মোবাইলটা আড়াআড়ি করে করতো তাহলে পরে ফুল ভিডিওটা দেখা যেত। এটা আগের বার যেটা দেখাইছি। ভিউয়ার্স, আপনারাও এইভাবে করতে পারেন। এভাবে করলে পাখি অনেক কমফোর্টেবল থাকে এবং দেখতেও সুন্দর লাগে। তো আপনারা চেষ্টা করবেন জায়গা থাকলে এভাবে করার জন্য। আল্লাহ হাফেজ।